শীতপ্রধান অঞ্চলে প্রচণ্ড শীতের প্রকোপ থেকে বাঁচতে যে সমস্ত পাখি অন্য দেশে পাড়ি জমায় তাদেরকে বলা হয় পরিযায়ী পাখি বা অতিথি পাখি। প্রতি বছর শীতকালে আমাদের দেশেও এমন বহু প্রজাতির পাখি আসে। বাংলাদেশে আগত অতিথি পাখির বেশিরভাগই আসে হিমালয় অঞ্চল এবং রাশিয়ার বিভিন্ন প্রান্ত থেকে। পৃথিবীতে প্রায় 5 লক্ষ প্রজাতির পাখি আছে। শুধু ইউরোপ আর এশিয়া মহাদেশে প্রায় 600 প্রজাতির পরিযায়ী পাখি দেখতে পাওয়া যায়। এসব পাখিদের কোনো কোনোটি প্রায় 35,000 কিলোমিটার পথ পাড়ি দিতে পারে। অনেক দূরের পথ পাড়ি দিতে হয় বলে এসব অতিথি পাখির ঝাঁকও বেশ বড় হয়। পাখিগুলো যেসব দেশ থেকে আসে সেখানে প্রচণ্ড শীত থাকে। এত শীত এসব ছোট পাখিদের পক্ষে সহ্য করা সম্ভব হয় না, কারণ সেসব এলাকায় অধিকাংশ সময় তাপমাত্রা থাকে মাইনাসের নিচে। এছাড়া শীতপ্রধান অঞ্চলে শীতকালে খাবারের সংকট চরম আকার ধারণ করে, কারণ নিয়মিত তুষারপাতের ফলে পাখিদের বিচরণ ক্ষেত্র কমে যায়। ফলে নতুন করে কোনো তৃণ বা গাছপালা জন্মাতে পারে না। সাধারণত শীতকাল এলেই উত্তর মেরু, সাইবেরিয়া, ইউরোপ ও এশিয়ার তুষারাবৃত এলাকা থেকে পাখিরা ঝাঁকে ঝাঁকে কম ঠান্ডার অঞ্চলে উড়াল দেয়। এরপর বসন্তকালে আবার সেসব অঞ্চলের তুষার গলতে শুরু করলে পাখিরা নিজ দেশে ফিরে যায়। আপনি আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের অন্য ভিডিওগুলো দেখতে থাকুন। আমাদের চ্যানেলে রয়েছে সাগরের তলদেশ থেকে শুরু করে মহাকাশে গ্যালাক্সি, মাউন্ট এভারেস্ট থেকে শুরু করে আমাজন বন, পৃথিবীর সকল গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কিত ভিডিও, মহাসাগর পরিচিতি, বন পরিচিতি, পৃথিবীর মেরু পরিচিতি, গুরুত্বপূর্ণ সাগর পরিচিতি, গুরুত্বপূর্ণ প্রণালী পরিচিতি, পৃথিবীতে অবস্থিত ভিন গ্রহের স্থান, গুরুত্বপূর্ণ শহর পরিচিতি, ইন্টারনেট তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক পর্ব, ইতিহাস, ঐতিহ্য, সভ্যতা, সংস্কৃতি ও সাম্রাজ্য বিষয়ক পর্ব, বিশ্ব রাজনীতি, রিভিউ বাংলার মহাকাশ বিষয়ক পর্ব, পৃথিবীর অবাক করা বিষয়, সপ্তাচার্যসমূহ, পৃথিবীতে অবস্থিত ভিন গ্রহের স্থান, পর্বত ও পর্বতমালা পরিচিতি, মরুভূমি পরিচিতি, সমুদ্রের আজব বৈচিত্র্য বিষয়, গুরুত্বপূর্ণ দ্বীপ পরিচিতি, গুরুত্বপূর্ণ হ্রদ পরিচিতি, জলপ্রপাত সমূহ, গুরুত্বপূর্ণ নদ নদী পরিচিতি। আমাদের প্লেলিস্ট ঘুরে আসার জন্য অনুরোধ রইল। বাংলাদেশের যেসব অঞ্চলে অতিথি পাখি আসে সেগুলোর মধ্যে বরিশাল, নীলফামারী, সিরাজগঞ্জ এবং সুনামগঞ্জ উল্লেখযোগ্য। বিগত কয়েক বছর ধরে নিজমদিক, দুবলারচর এবং কুতুবদিয়া এলাকাতেও পরিযায়ী পাখি দেখা গেছে। ঢাকা শহরের ভিতরে মিরপুর চিড়িয়াখানা লেক এবং শহরের অদূরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে প্রচুর অতিথি পাখি আসে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের কারণে এখানের অতিথি পাখির সৌন্দর্য যেন খানিকটা ভিন্ন রূপে ধরা দেয়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে প্রায় 20 থেকে 25 প্রজাতির অতিথি পাখি দেখা যায়। বাংলাদেশে আসা অতিথি পাখির প্রায় 8-9% এই ক্যাম্পাসে আসে। বিশ্ববিদ্যালয়ের পদ্মসহিত লেকগুলোতে পরিযায়ী পাখিদের জনক ফেললে যে কাউকে মুগ্ধ করবে। এই পাখিগুলো দেখতে যেমন সুন্দর তেমনি সুন্দর এদের গায়ের বাহারি রং। অতিথি পাখির মনোমুগ্ধকর প্রদর্শনী দেখলে যে কারো মন আনন্দে ভরে উঠবে। দীর্ঘদিন থেকে এসব অতিথি পাখি বাংলাদেশে আসার কারণে এদের দেশি নামেও নামকরণ করা হয়েছে। আমাদের দেশে আসা পরিযায়ী পাখিদের মধ্যে উল্লেখযোগ্য হল পাতিসরালি, জলপিকি, মানিকজোড়, কলাই, ছোটনাল, খঞ্জনা, চিতাটুপি, সোনাজঙ্গল, বাটারং, ল্যাঞ্জা, চখাচখি, পান্তামুখী, রাঙামুখী ইত্যাদি। এসব অতিথি পাখির অধিকাংশই হাঁস জাতীয়। এরা মূলত পানিতে বা জলাশয়ের আশেপাশে বসবাস করে। অতিথি পাখিদের মধ্যে থাকা কয়েকটি হাঁসের নাম হলো বালি হাঁস, ল্যাঞ্জা হাঁস, পাতারি হাঁস, বৈকাল হাঁস, গিরিয়া হাঁস, ধূসর রাজহাঁস, ভূতি হাঁস, ভারভূতি হাঁস, চিতি হাঁস, বমুনি হাঁস ইত্যাদি। অতিথি পাখির জন্য সরকারি হিসাব অনুযায়ী 12টি অভয়ারণ্য থাকার কথা, কিন্তু প্রকৃত অভয়ারণ্য বলতে যা বোঝায় তা আজও পর্যন্ত পরিপূর্ণভাবে গড়ে ওঠেনি। 1974 সালে বাংলাদেশ বন্যপ্রাণী আইনের 26 ধারা মতে পাখি শিকার ও হত্যা দণ্ডনীয় অপরাধ।
ছোটবেলায় আমরা রহস্যময় বিভিন্ন দ্বীপের গল্প শুনেছি। সেরকমই এক রহস্যময় দ্বীপ স্যাবল আইল্যান্ড। এখানকার অধিবাসী শুধুই বন্য ঘোড়া। কানাডার এই ঘোড়ার দ্বীপ সম্পর্কে একটি ভিডিও আমাদের প্লেলিস্টে আছে, আপনারা ইচ্ছা করলে ভিডিওটি দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান। আপনি আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের অন্য ভিডিওগুলো দেখতে থাকুন। এরকম আরও ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। থ্যাংকস ফর ওয়াচিং, ওয়েট ফর নেক্সট ভিডিও।